ফ্রাই প্যান সারা রুটি সেহার তাওয়ার মধ্যে পারফেক্ট পাটিসাপটা অক করে ফ্রাই প্যানে বানাই না পাটিসাপটা ফিডারে টক করে দিব লগে রাজকীয় সাথে খিরসা রেসিপি তো আছে ওই বাইত ফ্রাই প্যান নাইগা তো কি হইছে রুটি সেহার তাওয়া আছে না। ফ্ল্যাশব্যাক। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকের রেসিপি টোটাল শীত ধামাকা রেসিপি অক্করে সহজ পদ্ধতিতে পাটিসাপটা ভেতরের অসাধারণ স্বাদের খিরসা রেসিপি সহ। প্রথমে একটা চায়ের কাপ দেয়া মাইপা 2 কাপ চাইলের গুঁড়া 1 কাপ ময়দা সাইক্কা লইয়াম, যে কোনো ফিডা ওই সাইক্কা লইলে কিন্তু সুন্দর। আমি বালা হইরা সাইক্কা দেয়া দিছি পরিমাণ মতো লবণ আর একটুখানি গুঁড়া দুধ অবশ্য মাইপা দিছি না, কিন্তু 2 চামচের বরাবর দিছি দেহাইরা সুন্দর হইরা মিশাইলাম ময়দা চাইলের গুঁড়া লবণ আর হইছিল গুঁড়া দুধ বাস। ওখানে খালি খাইজুরের গুড়টা দেয়া দেম, খাইজুরের গুড়টা আমি পানি দেহেরা আগে ওই জাল হয়ে লাইছি, গুড়ের মধ্যে একটুখানি পানি দেহেরা শিরা লসুন বানায় হায়রা একটুখানি ওই দিছি, বেসায় দিতাম না, বেসায় দিউন যেত না, কালার আউনের লাগে আর একটা মিঠা বাবা আউনের লাগে ওই কিন্তু আর আধ দেহেরা মতলে কিন্তু বালাও। এরপরে কুসুম গরম পানি দিছি, আমরা যদি চাইন